এবার আমি আপনাদের দেখাবো বাজরিগর পাখি। চলুন তাহলে দেখানো যাক এরা কয় মাস পর ডিম পাড়ে এবং কয় দিন পর বাচ্চা তোলায়। চলুন তাহলে দেখানো যাক। আশা করি সকলেই ভালো আছেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলুন তাহলে যাওয়া যাক বাজরিগর পাখির দিকে। এগুলো বাজরিগর, দুইটাই হলুদ কালার। দেখুন অনেক সুন্দর পাখি। এরা খায় চিনি। আর এগুলো পোড়ামাটি এরাও খায়। পানি দিতে হয় পানির পটে। দেখুন দুইটা অনেক সুন্দরভাবে দৌড়াদৌড়ি করছে। আবারও দেখায় আকাশি কালার। এটা হলুদ কালার, এটা আকাশি কালার, সেম কালার দুইটাই। এটা মেয়ে, এটা ছেলে। নিচে আছে আর কি, দেখায় আপনাদের। দেখুন এদের খুঁটি বড় আকারের দিতে হয়। এগুলোও অনেক বড় আকারের পাখি। দেখুন এদেরকে অনেক সুন্দর দেখতে, আপনারা দেখুন। এরা বাজরিগর পাখি 6 মাস থেকে 6.5 মাস বয়সে ডিম পাড়ে। বাচ্চা ওঠায় 25-28 দিনের ভিতর বাচ্চা উঠবে, না উঠলে ডিম নষ্ট। এরা 8টা পর্যন্ত ডিম পাড়ে। দেখুন অনেক সুন্দর করে ঘুরছে, খাচ্ছে। দেখুন কত সুন্দর ভাবে মারামারি লাগাইছিল দুইটা। অনেক সুন্দর পাখি। দেখুন আপনারা চোখ মিলিয়ে দেখুন। যাদের পাখির প্রয়োজন এই নাম্বারে ফোন দিবেন 01724109968। যাদের পাখির প্রয়োজন 01724109968। এই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবেন। এটা মেয়ে, এটা ছেলে। এটা মেয়ে, ফুল হলুদ মেয়ে, হালকা সবুজ হলুদ। এটা ছেলে। দেখুন অনেক সুন্দর পাখি। এগুলা বড় জাতেরই আর কি। আর ফিন্স গুলা ছোট। এরা খায় চিনি আর পোড়ামাটির মিক্সার। ফিন্স এবং বাজিগর দুইজনাই খায় পোড়ামাটির মিক্সার, কিন্তু এইগুলা খাদ্য বড় আকারের হওয়ার কারণে এগুলা ফিন্স খায় না। দেখুন খাদ্য অনেক বড় আকারের। দেখুন এখন খাবে, খেলো না আপনাদের ক্যামেরা ধরা দেখে। দেখুন অনেক সুন্দর পাখি। দেখুন এদের খেলা, পোড়ামাটির মিক্সার খাচ্ছে ওইটা। দেখুন কত সুন্দর পাখি। এই দুইটা সেম কালার, এই দুইটাও সেম কালার। দেখুন যাদের পাখির প্রয়োজন, আবারও বলছি, যাদের পাখির প্রয়োজন তারা এই নাম্বারে ফোন দিবেন 01724109968। আবারও বলছি 01724109968। দেখুন কত সুন্দর পাখি। কত সুন্দর পাখি। এদের ডাক অনেক সুন্দর। চলুন দেখি এই জোড়ার কি।
এগুলো অনেক বড় আকারের পাখি, ফিঞ্চগুলো অনেক ছোট আকারের। দেখুন অনেক সুন্দর পাখি। এটা মহিলা, এটা পুরুষ, ওইটা পুরুষ উপরে উঠে গেল। দেখুন অনেক সুন্দর পাখি। এদের ডাকও অনেক সুন্দর। দেখুন এদের ডাকও অনেক সুন্দর। কত সুন্দর পাখি। যাদের প্রয়োজন, আবারও বলছি, যাদের প্রয়োজন এই নাম্বারে ফোন করবে 01724109968। আবারও বলছি, যাদের প্রয়োজন তারা এই নাম্বারে ফোন দিবেন 01724109968। আমাকে পাবেন মুরগ্রামে, পাবনা জেলা, চাটমোহর থানা, মুরগ্রাম। যাদের পাখি প্রয়োজন তারা এই নাম্বারে ফোন দিবেন 01724109968। দেখুন কত সুন্দর পাখি। এই দুইটা সেম কালার। এটা খাচ্ছে, দেখুন এটা খাচ্ছে, এই দুইটাও খাচ্ছে, এইটাও খাচ্ছে। এটা ডাকছে। এটা আর অল্প কিছুদিনের মধ্যেই ডিম পারবে। দেখুন এটা অল্প কিছুদিনের মধ্যেই ডিম পারবে। এটা জোড়া, আর এইগুলা বাচ্চা, দেরি আছে, তাও 1.5 মাস পরে এগুলো ডিম পারবে। আর এটা 10 দিনের ভিতরে ডিম পারবে। মাথা ঝাঁকালো আপনারা দেখলেন। অনেক সুন্দর পাখি। যাদের প্রয়োজন আমি নাম্বারটা বলেছি আগেই, আপনারা আবার পিছিয়ে যে শুনবেন, দরকার হয় নাম্বারটিতে আবার ফোন দিবেন। ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন যাদের পাখির প্রয়োজন। দেখুন কত সুন্দর পাখি। এদের ডাক শুনুন, আমি আর কথা বলবো না, এদের ডাক শুনুন। কত সুন্দর ডাক আপনারা শুনলেন। দেখুন কত সুন্দর পাখি। আপনারা ডাকগুলো লক্ষ্য করুন, অনেক সুন্দর ডাক। কত সুন্দর পাখি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবে বেল আইকনটি অন করে দিবেন। যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন
তারা ভিডিওটিতে লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন পাখিগুলো কেমন দেখতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। কত সুন্দর ডাক! আপনারা যদি এদের ডাকের মানে বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।